চ্যানেল। আজকে আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি আনবক্সিংয়ের ভিডিও। সো দেখতে থাকুন আমার এই ভিডিওটি। তো আমি আজকে নিয়ে এসেছি আমার যেরকম আমি আপনাদেরকে আগেই বলেছিলাম, এটা আমার গেমিং চ্যানেল। সো এখানে আমি আমার গেমিংয়ের জন্য একটা গেমিং মাউস, একটা গেমিং কিবোর্ড কিনেছি, যে সেটাই এখন আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এটা স্পেসিফিকেশন কী, এসব জিনিস আপনাদেরকে জানাবো। আর গাইজ, আমি রিভিউয়ার না, আমি রিভিউ করতে যাচ্ছি না, কারণ আমি এটা সম্বন্ধে অত কিছু জানি না। খালি আমি পারচেস করেছি, সেটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো আমার নাম হচ্ছে সৌরভ রায়। যদি আপনার আমার এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন। সো ভিডিওটি স্টার্ট করা যাক। আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। সো বলে দিচ্ছি এখানে কী আছে। এটা হচ্ছে গেমিং মাউসটা হচ্ছে কসমিক বাইটের গেমিং মাউস। এখানে ইউএসবি 2.0 পোর্ট আছে। এটা পিসিতে সাপোর্ট করবে এক্সপি, উইন্ডোজ 7, উইন্ডোজ 10, এভাবে এগুলা পিসিতে সাপোর্ট করবে। পালসার এখানে গেমিং মাউস আছে, পালসার গেমিং মাউস। তো এই সাইডে কী লেখা আছে, এখানে পালসার গেমিং মাউস লেখা আছে। এই সাইডেও পালসার গেমিং মাউস লেখা আছে। সো নিচে কোনো কিছু নাম্বার দেওয়া আছে, কোড দেওয়া আছে। তো পিছনে আমি আপনাদেরকে স্পেসিফিকেশানগুলো বলে দিচ্ছি। রেজলিউশন হচ্ছে 1000 আছে, 1500 আছে, 2500 আছে, 3000 আছে। ডিপিআই অ্যাডজাস্টেবল। তো নাম্বার অফ কিস 6টা বাটন আছে। তো ইন্টারফেস আছে হচ্ছে ইউএসবি 2.0। তো মেটেরিয়াল আছে হচ্ছে এবিএসের। কারেন্ট আছে হচ্ছে 100 mA। তারপরে ভোল্টেজ আছে হচ্ছে ডিসি 5V ভোল্টেজ। সাইজ হচ্ছে 27/40 মিলিমিটার। ওয়েট, এটার মাউসটার ওয়েট হচ্ছে 153 গ্রাম উইথ মেটেরিয়াল। তো এখানে আছে বাটন লাইফ হচ্ছে 15 মিলিয়ন টাইমস। আর এখানে স্ক্রোল লাইফ হচ্ছে 12 মিলিয়ন সার্কেল। ইউএসবি কেবল লেন্থ হচ্ছে 1.5 মিটার। তো সিস্টেম রিকোয়ারমেন্ট হচ্ছে মাইক্রোসফট 2000, উইন্ডোজ এক্সপি, ভেস্টা, উইন্ডোজ 7, উইন্ডোজ 10, উইন্ডোজ 8 আর হায়ার অপারেটিং সিস্টেমে এটা চলবে। সো গাইস, এখন আমরা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। সো দেখা যাক। সো এখানে খুব সুন্দরভাবে প্যাকিং করা আছে। তো এখানে কিছু ম্যানুয়াল আছে। এটা হচ্ছে, দেখা যাক কী আছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, ওটারই বিল আছে। আমার এটা পড়েছে 349 রুপিস, এটা আমার ডিসকাউন্টে পড়েছে। সো দেখা যায় মাউসটা। দেখতে পাচ্ছ, এটা তারটাও যেটা এসে আছে, তারটাও খুব ভালো, কেবলটা খুব ভালো আছে। এটা খুব ভালো আছে, বোঝা যাচ্ছে। এই ইউএসবি পোর্ট আছে, দেখতে পাচ্ছ। তারটা কোয়ালিটি খুবই ভালো, বলতে গেলে খুব ভালো চলবে। মাউসের এটা 6 বাটন আছে, 6টা বাটনের মাউস এটা। এখানে 7 কালারের আছে মাউস, 7 LED লাইট আছে মাউসের এখানে। আর এখানে খুব ভালো একটু কসমিক, পিছনে দেখা যাচ্ছে কসমিক বাইট, এখানে লোগো টোগো দেওয়া আছে কসমিক বাইটের। সো এটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ডিপিআই বাটন আছে। একবার টিপলে 1000 নয়, দুবার টিপলে হচ্ছে 1500, 3বার টিপলে 2500, আর 4বার টিপলে 3000, সরি। এটা হচ্ছে ডিপিআই বাটন। হচ্ছে ডিপিআইয়ের, যেরকম আপনার কেউ যদি না জেনে থাকেন আমি বলে দিচ্ছি, ডিপিআইয়ের ফুল ফর্ম হচ্ছে ডট পার ইঞ্চ। মানে আপনি কতটা মুভমেন্ট করবেন সেটার উপরে, ডিপিআইটা সেটিংয়ের হিসাবে আপনার কার্সারটা মুভমেন্ট করবে। সো গাইস, এটা হচ্ছে আমার গেমিংয়ের কসমিক বাইটের গেমিং মাউস। খুব ভালো লাগলো। এটা অবশ্য প্লাস্টিক মেটেরিয়াল, খুব সাবধানে ইউজ করতে হবে, পড়ে গেলে ভেঙে যাবে। কিন্তু এমনি সব কিছু ভালো আছে, বাটনগুলোও ভালো আছে, বাটনগুলো ইউজ করা ভালো আছে। সো গাইস, ঠিক আছে, এটা হচ্ছে আমার গেমিং মাউস হয়ে গেল। এখন আমার গেমিং কিবোর্ডটাকে দেখি। এখন আমরা এই কিবোর্ডটা আনবক্সিং করবো। দেখি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কী কী আছে। এটাও কিবোর্ডটা হচ্ছে কসমিক বাইটেরই কিবোর্ড, CBJK 05 টাইটেন হোয়াইট গেমিং কিবোর্ড উইথ অ্যালুমিনিয়াম বডি। এই কিবোর্ডটা হচ্ছে ব্যাকলাইট এফেক্ট আছে। এখানে আছে ডেডিকেটেড মাল্টিমিডিয়া কিস আছে। সো দেখা যায় এই সাইডে কী আছে দেখিনি। এই সাইডে কসমিক বাইটের লোগো আছে। এখানেও ওই যে CBJK
05 টাইটান ওয়্যার গেমিং কিবোর্ড উইথ অ্যালুমিনিয়াম বডি এখানে লেখা আছে। তো পিছনেও একটু সে কিবোর্ডটার ফটো দেওয়া আছে। ব্যাস চলো, এই সাইডও সেম জিনিস আছে। এটা এটা আমি অবশ্য আগেই আনবক্সিং করে দেখে নিয়েছিলাম, কারণ আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি এটা। সো আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখা যাক, খোলা যাক। তো গাইস এখানে কিবোর্ডের ম্যানুয়াল আছে ইউজারে। সো গাইস এগুলোকে আলাদা করে দিই, এটা দেখে নিই। তো গাইস এটা হচ্ছে আমার গেমিং কিবোর্ড। এখানে হচ্ছে কিবোর্ডটার বিল আছে। এই কিবোর্ডটা আমার পড়েছে ফ্লিপকার্ট থেকে 849 রুপিস ডিসকাউন্টের পর, ডিসকাউন্ট দিয়ে। চলো দেখা যাক কিবোর্ডটা। কিবোর্ডটারও সেম ইসে আছে, যেটা ওয়্যারের মেটেরিয়াল আছে একদম সেম মাউসের মতনই। ইউএসবি পোর্ট আছে সেম। তো এটাও ব্যাকলাইট আছে, দেখতে পাচ্ছি। কিবোর্ডটা খুব ভালো, খুব স্মুথও আছে টাইপিংয়ের জন্য, গেমিংয়ের জন্য খুব ভালো আছে। সো গাইস এটা হচ্ছে আমার গেমিং কিবোর্ড। সো পিছনটা একটু দেখে দিই, পিছনে কসমিক হোয়াইটের লোগো আছে, হোয়াইট গেমিং কিবোর্ড, অ্যালুমিনিয়াম বডি লেখা আছে। এটা গেমিং কিবোর্ডের এটা কি নাম্বার আছে একটা, কিছু একটা। এখানে এটা স্ট্যান্ড করার মতো আছে, মানে স্ট্যান্ড হবে এরকমভাবে। সেটা আমি আপনাদেরকে নিচে রেখে দেখিয়ে দিচ্ছি যে এটা এরকম হয়ে থাকবে। তো এটা দেখতে তো ভালোই লাগছে, ইউজ করেও ভালো লাগলো। সো এটা হচ্ছে আমার গেমিং কিবোর্ড, আর এটা হচ্ছে আমার গেমিং মাউস। দুটাই একই কোম্পানির, কসমিক বাইটের। ওয়্যার মেটেরিয়ালটাও সেম, খুব ভালো। সো এখানে আমি এই যে আমার গেমিং মাউস, গেমিং কিবোর্ড টোটাল পড়ে গেছে আমার, ইউজ করছি। সো আপনাদের সাথে আমি পরে দেখা করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই গেমিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি করে, আর কমেন্টে জানাবেন আমাকে যে ভিডিওটা কীরকম লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে, আশা করি ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমি আবার দেখা করছি পরের ভিডিওতে।